Hi everyone, this is Farhana. Welcome to my channel Create and Live F&J. আজকের রেসিপি আলু শুটকির ঝাল ফ্রাই। এই রেসিপিটির দুটি মূল বৈশিষ্ট্য হচ্ছে, এক, শুটকির পরিমাণ কম থাকলেও সহজলভ্য আলু দিয়ে মজাদার করে তৈরি করা যায়, এবং দুই, কোনো বাটা মশলা না দেওয়ায় এবং সামান্য গুঁড়া মশলা যোগে এটি অন্যান্য শুটকি রান্নার মতন তেল চিটচিটে ও মশলাদার দেখায় না। আরও রেসিপি, টিপস এবং ডিজাইন দেখতে এই ইউটিউব চ্যানেলটি ভিজিট অথবা সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন নানান বিষয় জানতে ফেসবুক পেজটি লাইক অথবা ফলো করুন। উপকরণ: লইট্টা অথবা যে কোনো মাঝারি কিংবা বড় মাছের শুটকির টুকরা অর্ধেক ইঞ্চি লম্বা করে কাটা, পরিমাণে আছে অর্ধেক কাপ। আপনারা যেভাবে সাধারণত শুটকি পরিষ্কার করেন সেভাবেই করবেন। আলু খোসা সহ অথবা ছাড়া কিউব টুকরা করে অর্ধেক ইঞ্চি করে কাটা আছে, পরিমাণে আছে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। পেঁয়াজ একটু চারকোনা করে কাটা, কাপের 4 ভাগের 3 ভাগ। রসুন একটু গোল করে আস্ত করে টুকরা করা 1 টেবিল চামচ। আস্ত জিরা অর্ধেক চা চামচ। শুকনা মরিচের গুঁড়া অর্ধেক চা চামচ। হলুদের গুঁড়া অর্ধেক চা চামচ। লবণ স্বাদ মতো। তেজপাতা ছোট একটিকে অর্ধেক করে রেখেছি, আপনারা চাইলে তেজপাতা নাও দিতে পারেন। সরিষার তেল 1 টেবিল চামচ এবং সাদা যে কোনো তেল 2 টেবিল চামচ মিক্সড করা আছে। মাঝারি আঁচে তেল গরম হয়ে গেলে এতে জিরা দিয়ে ফোড়ন দিয়ে নেব, অর্থাৎ বাদামি করে নেব। জিরার ফোড়ন দেওয়া হয়ে গেলে এতে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, তেজপাতা। ভালো করে মিশিয়ে পেঁয়াজ রসুন সব কিছু একেবারে বাদামি করে নেব, মাঝারি আছে না ঢেকে। বাদামি হয়ে এসেছে, এখন এতে দিয়ে দেব গুঁড়া মশলা। খুব ভালো করে নেড়ে মিশিয়ে এটাকে না ঢেকে আমি 1 মিনিট মাঝারি আছে কষিয়ে নেব। 1 মিনিট পরে এর ভেতরে দিয়ে দেব শুটকি মাছ। এটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেবেন। তারপর এটাকে ঠিক এভাবেই না ঢেকে আমি আবারও কষাবো 1 মিনিট মাঝারি আছে। এই 1 মিনিট সময় কিন্তু বারবারই আপনারা এভাবে নেড়ে দেবেন, নাহলে এটা পুড়ে যাবে। এই অবস্থায় এর ভেতরে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে পানি। এখন আমি এটাকে আঁচটা মাঝারি রেখেই ঢেকে বেশ খানিকক্ষণ রান্না করব। 2 মিনিট রান্না হয়েছে। এটা কিছুটা পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া হয়েছে, হালকা একটা বাদামি রং এসেছে, কিন্তু মাছগুলো ঠিক আছে। এখন এই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দেব আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি আবারও ঢেকে বেশ খানিকক্ষণ কষাবো, প্রায় 3 মিনিটের মতো। 3 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি একবার প্রথমে নেড়ে দেব। হালকা একটু বাদামি ভাব এসেছে মাছগুলোর ভেতরে। এখন আমি এতে আমার আন্দাজ মতো পানি দিয়ে দেব। আমি এখানে দেব অর্ধেক কাপ পানি। এটাকে আরেকবার নেড়ে নেবেন। চুলার আঁচটাকে এখন আমি এই পর্যায়ে লো করে দেব। লো বলতে একেবারে ডিম আঁচ না, শুধু মিডিয়াম থেকে একটু কম। ঢেকে দিচ্ছি। আমি এভাবে এটাকে রান্না হতে দেব প্রায় 7 মিনিট। ঘড়ি ধরে আমি ঠিক 7 মিনিট পরে ফিরে এসেছি। এখন এখানে অল্প কিছু ঝোল আছে। যেহেতু এটা ঝাল ফ্রাই, অবশ্যই আমি ঝোল রাখবো না। আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি সেটা ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। আলুটা আরও সিদ্ধ হবে, মোটামুটি হয়ে গেছে। আর একটু সিদ্ধ হোক, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখন চুলার জালটাকে মিডিয়ামে থেকে সামান্য 1 বেশি করে দিচ্ছি এবং এটাকে না ঢেকে আমি এভাবে আরও 3 মিনিট রান্না হতে দেব। তেজপাতা দুটিকে আপনারা তুলে ফেলতে পারেন এই পর্যায়ে, অথবা রেখে দিতে পারেন। 3 মিনিট শেষ হবার 1 মিনিট আগে, অর্থাৎ ঠিক 2 মিনিট পরে আমি ফিরে আসলাম আপনাদের কাছে টিপস বলবার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে তেলগুলো উপরে উঠে আসছে, এটাই আমরা চাই ঝাল ফ্রাইতে।
আপনারা চাইলে এই ধরনের লাল পাকা মরিচ, এটা কিন্তু শুকনো মরিচ না, এভাবে দিয়ে দিতে পারেন। আমি এটাকে কোনো চিড়ে নেইনি বা ফালি করে কেটে নেইনি, কিছুই করিনি। লাল মরিচের খুব সুন্দর একটা গন্ধ থাকে আর দেখতেও অনেক সুন্দর লাগে। এরকম হলুদ একটা তরকারির ভেতরে যখন লাল থাকবে, আপনাদের কাছে যদি এই ধরনের লাল পাকা মরিচ না থাকে সেক্ষেত্রে আপনারা এর বদলে দিতে পারেন কাঁচা মরিচ যতটুকু চান। ঠিক 3 মিনিট হয়ে গেল। এখন আমি জালটাকে একেবারে হাই করে দেব। হাই করে এটাকে একবার নেড়ে নেব। হাই করবার কারণ হচ্ছে তেলগুলো আরও উপরে উঠে আসবে এবং দেখতে ও খেতে দুটোই অনেক ভালো লাগবে। হাই করে আমি এটাকে 10 সেকেন্ড এভাবে রেখে দেব। 10 সেকেন্ড পর পর আমি 2 বার নেড়ে দেব। 10 সেকেন্ড হয়ে গেল, একবার নেড়ে দিচ্ছি, আবার 10 সেকেন্ড অপেক্ষা করব। 10 সেকেন্ড হয়ে গেল, আরেকবার আমি এটাকে এভাবে নেড়ে দেব। আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি এবং অবশ্যই এটাকে সাথে সাথে নামিয়ে ফেলবেন। তৈরি হয়ে গেল শুটকির ঝাল ফ্রাই। ভাত দিয়ে এই রকমের একটা হাড় তৈরি করে ভেতরে মাঝে এখানে আপনারা দিয়ে দিতে পারেন শুটকি। দেখতেও সুন্দর লাগবে। আশা নিজেরা এটা তৈরি করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, রেসিপিটাও অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।